দেখতে পাচ্ছেন আমাদের অ্যাক্টিভেট কার্বন দেওয়া আছে। নর্মাল যে খাবারগুলো রাখবে একটা খাবারের স্মেল এটার সাথে মিশতে দেবে না। এদের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার ডিপো সেন্সর আছে এবং নর্মাল সেন্সর আছে। আপনার খাবার কোনো দুর্গন্ধ হলে দুর্গন্ধটা গ্যাসটা টেনে নিয়ে যাবে, ঠিক আছে। দুইটাই গিফট থাকবে, এটা আকর্ষণ হিসেবে রাখলাম 20,000 টাকা এবং নিশ্চিত পুরস্কার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাফর আহমেদ আবারও আপনাদের মাঝে হাজির হলাম ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। কাছে কিংবা দূরে আমার আশেপাশে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে জানাই মনের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো কনকা ফ্রিজের বিভিন্ন খাবার, হ্যাঁ। আর একটা আকর্ষণীয় অফার আছে, যেটা হচ্ছে আপনার সবাই মনে করে অফার বলি জাফর ভাই আসলেই মনে হয় ডিসকাউন্টের অফার থাকে। এবার না, এটা হচ্ছে একমাত্র একটা ব্যতিক্রমী অফার। যারা আমাদের কাস্টমার হয়ে আসবেন বা আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের ফ্রিজগুলো কিনবেন, দুইটাই গিফট থাকবে। এটা আকর্ষণ হিসেবে রাখলাম, আমি এটা পরে দেখাবো। আমি আগে প্রথমে আমাদের ফ্রিজগুলো দেখাচ্ছি, কালারগুলো দেখাচ্ছি। দেখেন ভাই, কাছ থেকে আসেন, আচ্ছা দেখেন কালারগুলো দেখেন। এটা হচ্ছে গ্রিন লিলি 315। আরেকটা বিষয় হচ্ছে 315 এবং হচ্ছে 282 কনকার 315 282 এই দুইটা মডেল আপনার এই অফারটা থাকবে। সো দেখেন কালারগুলো কাছ থেকে দেখান। এটা হচ্ছে গ্রিন লিলি, এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক ক্লাবেটিক্স। আসেন এখানে আসেন, ভিতরে আসি, কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটাও ব্ল্যাক ক্লাবেটিক্স। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার অ্যাভেলেবেল। সম্পূর্ণ কনকার কালারগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। দেখেন দেখান ভাই, দেখেন কালারগুলো দেখান। আবার এখানে আছে আপনার আপনার কনকার ইনভার্টার, স্মার্ট ইনভার্টার, হ্যাঁ। নতুন একবারে নতুন করে নিয়ে আসছে মার্কেটে স্মার্ট ইনভার্টার। এটার মধ্যে আপনার ডিজিটাল ডিসপ্লে থাকবে এবং হচ্ছে আপনার ভিতরে একটু দেখাই, যেহেতু আমিও উপরে দেখাচ্ছি সেই জন্য বেশি দেখাই না। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাক্টিভেট কার্বন দেওয়া আছে। নর্মাল যে খাবারগুলো রাখবে একটা খাবারের স্মেল এটার সাথে মিশতে দেবে না। ডিপের মধ্যে একটু দেখাই, একটু ক্যামেরাটার সামনে নিয়ে আসেন। ডিপের মধ্যে দেখতে পাচ্ছেন আপনার ডিপো সেন্সর আছে এবং নর্মাল সেন্সর আছে। আপনার খাবার কোনো দুর্গন্ধ হলে দুর্গন্ধটা গ্যাসটা টেনে নিয়ে যাবে, ঠিক আছে। শতভাগ ফুল কেট প্লাস্টিক। এই বিষয়ে আমি বেশি ব্রিফ দিব না বা বেশি কথা বলবো না, আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন। সো সেই হিসাবে বলবো না, আমি চলে যাচ্ছি আজকের অফার সম্পর্কে, হ্যাঁ। ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে যদি আমাদের ভিডিও দেখে কেউ আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের প্রোডাক্ট ক্রয় করেন, সেক্ষেত্রে নেট প্রাইস এখন আর ডিসকাউন্ট থাকবে না, প্রতিটা এমআরপি রেটেই থাকবে। ওই প্রাইসে আপনি কিনে নিতে হবে, সঙ্গে পাবেন ধামাকা অফার। সেটা হচ্ছে ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পাবেন আপনার কনকার, হ্যাঁ, 750 ওয়াটের ফ্রিজারের একটি স্টিলের ব্লেন্ডার, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 6,500 টাকা। সো এটা আকর্ষণীয় একটা অফার থাকবে, ঠিক আছে। এবং আরেকটা ধামাকা অফার আছে, আমি বললাম পুরো ভিডিও শুরুতেই দুইটা অফার থাকবে। সো একটা হচ্ছে ব্লেন্ডার পাবেন নিশ্চিত, আরেকটা হচ্ছে স্ক্র্যাচ কার্ডের সুবিধা আছে, যেটা হচ্ছে আপনার কার্ড বসলেই নগদ 20,000 টাকা এবং নিশ্চিত পুরস্কার, ঠিক আছে। সো আপনারা এই দুইটা অফার একসঙ্গেই গ্রহণ করতে পারবেন। স্টক সীমিত সময়ের জন্য ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাদের মাঝে দুইটা অফার নিয়ে চলে আসে। মূলত বড় বিগ হচ্ছে আপনার এখানে ব্লেন্ডার পাচ্ছেন, এখানে নিশ্চিত আপনার নগদ যে কোনো একটা পুরস্কার এখানে আপনি পাবেন, মাস্ট বি। সো আপনার দুইটা পুরস্কার, একটা ফ্রিজ কিনলে দুইটা ফ্রি, একটা কিনে দুইটা ফ্রি, এই স্লোগানে ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্স আপনাদের মাঝে। সো যারা আমাদের আশেপাশে বা দূরে আসেন, আমাদের অবশ্যই শোরুম ভিজিট করবেন, আসবেন, আমাদের কাছে দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আমি জাফর আহমেদ ব্রাদার্স অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আর আমাদের ঠিকানা হচ্ছে 2 মোতালেব টাওয়ার, শরীর আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা। যোগাযোগের ফোন নাম্বার হচ্ছে 01972721622। আমাদের ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।